বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে না আমি স্কুল থেকে আসে তাড়াতাড়ি ঝপঝপ করে খেয়ে নিয়েছি, কারণ কি আমার খুবই খিদা পেয়েছিল। ঠিক আছে, তো আজকে আমার খাবারটা ছিল হচ্ছে কি ওই পাউরুটি দিয়ে ঘি আর সস। ঠিক আছে, এবার আমি সসটা আমাকে খেয়ে নিয়েছি। এখন আমার হাত ফাত সব ধোয়া হয়ে গেছে। তো এবার আমি ভাবলাম যে সসটা অল্প একটু মানে এইটুকু বেঁচে ছিল, আবার ওইটুকুতেই ভাবলাম যে কিছু একটা বানাই। তাই বললাম যে হ্যাঁ একটা চিত্র বানাই। তারপরে বললাম যে হ্যাঁ আমি তো পাখি খুব ভালো লাগে না, আমার একটা পাখি আছে, ওটা দেখালাম না। ওই পাখিটা আমি দেখে দেখে কিছুটা বানিয়েছি, মানে এরকম না দেখতে। ঠিক আছে, তো চলো দেখাই। আর এখন আমি এই যে এই রুটিটা দেখছো, এই একটা বাঁচিয়ে রেখেছিলাম। ঠিক আছে, এবার পাখিটাকে আমি খাওয়াবো, দেখা। খাবি? তোমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিও নিচে আছে। আর বলবে কিন্তু কমেন্টে কি জানো তো, পাখিটা কিরম হয়েছে দেখতে। ঠিক আছে, টাটা।